নমস্কার বন্ধুরা, ভালোবাসা কুকিংসে আপনাদের স্বাগত। আজকে রোববার, তাই আমার একটু আজকে বিরিয়ানি খেতে ইচ্ছে করেছিল, তাই আমি আজকে বিরিয়ানি নিয়ে এসেছি। এই যে দেখুন বিরিয়ানি, এই দেখুন বিরিয়ানি, বেশ ভালোই বিরিয়ানিটা। সেরকম কোনো নামি দোকান থেকে কিনে আনিনি, এইটা স্ট্রিট বিরিয়ানি। এই যে মাংসটা দেখুন, ভালোই নরম। আলুটা দেখুন, ভালোই নরম। শসা দিয়ে, শসা, পেঁয়াজ আর ডিম এই দিয়ে আমরা বিরিয়ানিটা খাবো এখন। চালটা দেখুন কি সুন্দর। ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।